সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আজ 14 জুন 2021 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে বর্তমান সময়ের আলোচিত ডেইরি ফার্ম আসলাম বাড়ির খামারে। আর আপনারা অনেকেই তাকে পছন্দ করেন, কেননা তিনি এইখান থেকে কিনা দাম বলে গরু বিক্রি করে। আর আপনাদের অনুরোধেই আসলাম ভাই এবার বেশ কিছু বকনা বাচ্চা সংগ্রহ করছে, সঙ্গে দু একটা ষাঁড় বাচ্চাও আছে। আর আমাদের আজকের পর্বে সেইগুলোই আপনাদের দেখাবো। আর আসলাম ভাই এগুলো কেমন মূল্যে কিনছে আর আপনাদের কেমন মূল্য হলে দিতে পারবে সেই সব বিষয়ে জানাবো। আর এই গরু বাছুর নিয়ে আসলাম ভাই কী পরামর্শ দেয় সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসলাম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়। তো দর্শক তো এখন প্রতিনিয়তই আপনার ভিডিও দেখতে চায়, প্রত্যেকটা ভিডিওর নিচেই কমেন্টে বলে আসলাম ভাইয়ের ভিডিও দেন, আসলাম ভাইয়ের ভিডিও দেন। জি ভাই, এটা আমার সৌভাগ্য, আমার সৌভাগ্য বললেই চলে। আমি ছোট হিসাবে আমার চাওয়ার চাইতে পাওয়াটাই আমার মনে হয় আমার কাছে আমার বেশি হয়েছে। হ্যাঁ, একটা সময় ছিল দর্শক কিন্তু আপনাকে ভালোবাসতো না। আপনি যেদিন থেকে কিনা দাম নিয়ে কাজ শুরু করছেন এবং অরিজিনাল কিনা দামটাই বলা শুরু করছেন, সেদিন থেকেই কিন্তু দর্শক আপনাকে ভালোবাসে, আপনাকে পছন্দ করে। তো আপনিও এই নীতিটাই ধরে রাখবেন, যে মূল্যে গরু কিনবেন সেই মূল্যটাই বলবেন, আবার লাভ যোগ করে এইখান থেকে বলবেন না, তাহলে কিন্তু দর্শকের ভালোবাসাটা আবার হারায় যাবে। না ভাই, আমার সততা থেকে আমি এক চুল পরিমাণও লড়বো না। কিছু কিছু লোক আছে হয়তো বলবে কিনা দাম যোগ করে দাম বলে একটা গরুতে কি 5,000 লাভে হয়। আসলে 5,000 লাভ যদি 10টা গরু যদি বিক্রি হয় সপ্তাহে, তাহলে 50,000 হয়, তাহলে হবে না কেন? অবশ্যই হবে। এই জন্য ইনশাল্লাহ আমি যেভাবে চলতেছি ইনশাল্লাহ এইভাবেই চলবো। আচ্ছা। আর আমি কিছু আপনার বকনা বাচ্চা আনছি। বকনা বাচ্চা আসলে আমি কিনতাম না কোনোদিনও, মানে কিনতাম ফিজিয়ান জার্সি এইগুলা কিনতাম। আসলে শাহিয়াল গরুগুলো কিছু কিছু গরুগুলো আপনার 1,50,000, 80, 70 এরকম মানে বিক্রি হয়, 2 লাখও বিক্রি হয়। শাহিয়াল গাভীর বর্তমানে অনেক চাহিদা, অনেক অনেক চাহিদা। তো আমাকে কিছু ভাই বলছে ভাই কিছু বকনা আনেন। প্রথমত 8টা বাচ্চা আনছিলাম, আনার পরে আলহামদুলিল্লাহ মানে নিয়ে নিছে, বিক্রি হয়ে গেছে। তারপর আবার কিছু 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 ভাই প্রবাসী ভাইরা আছে, তারপরে আপনার আমার দেশের ভাইরা আছে, বলে ভাই শাহিয়াল গরু আনেন, এই গরুগুলোর রোগ ব্যাধি কম। কিন্তু আসলে শাহিয়াল গরু কিন্তু দেশীয় গরুর মতো কোনো অসুখ বিসুখ হয় না। জি, আর এইসব বাচ্চাগুলো আপনার একবার অল্প দাম, আপনার 35, 36, 37, 40 এরকম দামের মধ্যে। মোটামুটি 1,05,10,000 হলে 3টা বাচ্চা হবে। একটা গাভী 1,20,000 দিয়ে কেনার চাইতে যারা শাহিয়াল গরু নিয়ে কাজ করতে চায় তাদের এই বাচ্চাগুলো কিনে নিয়ে যদি 6 মাস 4 মাস পোষার পরে যদি বিক্রি করে দেয়, তাও তারা লাভবান হতে পারবে। সেটাই তো, বর্তমানে অনেকগুলো গরুই আপনার নিকট আছে। জি ভাই, মোটামুটি আপনার 10-12টা আছে। আপনার কিছু ষাঁড় বাচ্চাও চাইছিল, আসলে আনছিলাম 5টা, 2টা একজন নিয়ে গেছে আর 3টা এখনো আছে। আচ্ছা, তো বর্তমানে আসলাম ভাই মানেই কিনা দাম, আজকের পর্বেও কিনা দামই থাকছে। অবশ্যই ভাই, ইনশাল্লাহ কিনা দাম। চলেন এবার গরুগুলো দেখি আর গরুগুলো সম্পর্কে জানি। আচ্ছা ঠিক আছে ভাই, দেখে আসেন। তো আসলাম ভাই, আপনার শুরুতে যে গরুটা আছে এটা তো বোধহয় হচ্ছে একটা ষাঁড় বাচ্চা। জি ভাই, ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার জাত হচ্ছে নকল বাহামা। জি ভাই, মানে অরিজিনাল শাড়ি কম্বল টম্বল গুলো সেম বাহামার মতো, কিন্তু আসলে বাহামা না, নকল বাহামা। নকল বাহামা, অরিজিনাল শাহিওয়াল। জি অরিজিনাল। এটা কম্বলটা দেখেন, তারপর মাথাটা দেখেন, তার লাভিটা খুব, আর হাত পা গুলো কত মোটা মোটা। এ গ্রেডের শাহিওয়াল বাচ্চার যে দিকগুলো থাকা দরকার এর মাঝে সেটা আছে। তো বাচ্চার বয়স কেমন? বাচ্চার বয়স আপনার 7 থেকে 8 মাস হয়েছে। 7 থেকে 8 মাসের জি মতো জি বয়স হয়েছে। জি ভাই, সংগ্রহ করা বাচ্চা। জি আমার সংগ্রহ করা বাচ্চা। আচ্ছা, তো বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? জি, আর ইনশাআল্লাহ ওই দেখেন খাচ্ছে, খাবার দাবার। জি খাবার দাবার খাচ্ছে, খোলবুসি দানাদার ফুল খায়, খুব সুন্দর খায়। তো নিয়ে গেলে লালন পালনের আর কোনো ঝামেলা নাই? জি ভাই। আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার 1। জি সিরিয়াল নাম্বার 1। 1 নাম্বার বাচ্চাটা কেমন কিনা দাম আছে আপনার? 1 নাম্বার বাচ্চাটা আমার 57,000 খরচ যে আসে বাসায় পড়ছে। 57,000 টাকা আপনার এটা খরচ কিনা দেয়া আছে। জি, আপনার হয়তো 50-100 টাকা হয়তো কম বেশি হবে, গাড়ি ভাড়ার ক্ষেত্রে, খরচের ক্ষেত্রে হয়তো কম হতে পারে, 50 টাকা বেশি হতে পারে। আচ্ছা, তো 57,000 টাকা এই প্রথম গরুটা আপনার কিনা। কোনো দর্শকের যদি পছন্দ হয় আপনাকে কয় টাকা লাভ দিতে হবে? এটা ভাই আসলে প্রথম গরু বাচ্চাটা ভালো, যদি কোনো কাছের ভাই নেয়, এটা আমি 2,000 টাকা লাভ নিব। আপনার ভালোবাসার কোনো মানুষ যদি এই প্রথম ষাঁড় বাচ্চাটা নেয় নকল ব্রাহ্মা, তাহলে আপনার 2,000 টাকা লাভে 2,000 টাকা লাভে দিয়ে দেবো। আচ্ছা, তো এইটা ছিল 1 নাম্বার। এটা সাইড করে দেন, পরেরটা দেখি। নাম্বার যার একটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু জানাবেন। জি ভাই, এটাও আপনার ভালো মানের একটা শাহিয়াল। এটা আপনার মোটামুটি ওইটা থেকে অনেক বড় এটা জি, থেকে, মানে ওই প্রথমটার থেকে। আচ্ছা, এটার বয়স কেমন আছে? এটার বয়স আপনার 8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাসের মতো বয়স আছে। জি জি জি। আচ্ছা, তো বাচ্চাটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ জি সবল? সুস্থ সবল, খাচ্ছে, ঘাস খাচ্ছে ভাই।
আর যারা ষাঁড় বাচ্চা নিয়ে কাজ করতে চায়, যারা ষাঁড় বাচ্চা কিনতে চায়, ষাঁড় বাচ্চা 2022 সালের জন্য এগুলো মনে করেন খুব ভালো উপযোগী হবে। 2022 সালের জন্য? জি। আচ্ছা, মানে 2022 সাল উপলক্ষে যারা কাজ করতে চায় তারা চাইলে এই ষাঁড় বাচ্চাটা দেখতে পারে? জি, দেখতে পারে। আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার আপনার 2? জি, 2 নাম্বার সিরিয়াল। এটা কিনা আছে আপনার কেমন দামে? এটা আপনার সব খরচ টরচ সহ 62,000 পড়ছে আমার বাসায় এসে। সব খরচ সহ আপনার 62,000 টাকা কিনা জি, আছে। জি, দেখেন ও খ্যাটটা মুখে ধরার মানে ও যে খাচ্ছে দেখেন একবারে নিচে কত মানে একবারে হাঁপাটির নিচে, খুব সেটাই। ভালো খায়। আচ্ছা, তো এটার 2 নাম্বার, এটা 62,000 আপনার কিনা। জি। কোনো দর্শকের যদি পছন্দ হয় আপনাকে লাভ দিয়ে নিতে পারবে? জি, জি, লাভ দিয়ে নিতে পারবে। আর সম্পূর্ণ সুস্থ সবল? জি, ইনশাআল্লাহ সুস্থ সবল। তো এটাও সাইড করে দেন, পরেরটা দেখি। নাম্বার আর একটা গরু নিয়ে আসলেন, আপনার 3 নাম্বার গরুটা সম্পর্কে জানাবেন। এটা কোন জাতের? এটাও আপনার অরিজিনাল শাহিয়াল। অরিজিনাল জি, শাহিওয়াল একটা original- ষাঁড় বাচ্চা। জি, ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স? এই বাচ্চাটার বয়স মোটামুটি 7 মাস হয়েছে। এই বাচ্চা 7 মাসের মতো বয়স হয়েছে? জি। আচ্ছা, 2022 সাল 23 সাল উপলক্ষে যারা কাজ করতে চায় জি ভাই, তারা এই ধরনের ষাঁড় বাচ্চা নিয়ে রাখতে পারে? এটা আপনার 3 নাম্বার বাচ্চা। হ্যাঁ। এটা আপনার আমার সব খরচ টরচ সহ 54,500 টাকা পড়ছে। 54,500 টাকা এটা আপনার জি। খরচে আছে। জি। কোনো দর্শকের যদি এটা দেখে আপনার পছন্দ হয়, এখান থেকে আপনাকে কতটুকু লাভ দিতে হবে? এটা যদি কেউ নেয় 1500 টাকা লাভ নিব। 1500 টাকা লাভ নেবেন আপনি এই জি। 3 নাম্বার গরুটার থেকে। জি। কোনো দর্শকের যদি পছন্দ হয় আপনার সাথে কথা বলে কনফার্ম করতে পারে। জি। কনফার্ম করলেই আপনি তাদের নিকট পৌঁছায় দিবেন। জি, তাদের নিকট পৌঁছায় দেবো বলতে টাকাটা কিন্তু আমাকে আগে ব্যাংকে দিতে হবে। আসলে হয়েছে কি, কিছু কিছু ভাইরা বোঝে পৌঁছায় দিয়ে টাকা নেবে, আসলে কিন্তু কোনো গাই গরুর ব্যাপারই কোনো বাচ্চা গরুর ব্যাপারই কোনো দিনও যাবে না আপনার টাকা। গরু পৌঁছায় দিয়ে কেউই টাকা জি, নেয় টাকা না। নেবে না। হয়তো একটা বাচ্চার দাম 60,000 টাকা, হয়তো তার 10,000 টাকা কম আছে, আমি গাড়িতে পাঠিয়ে দিলাম আমার ড্রাইভারের কাছে কিংবা রাখালের কাছে দিয়ে দিল, এরকম হবে। পুরো টাকা পৌঁছায় দিয়ে কেউ রিস্ক নেবে না। সেটাই তো। এটা 3 নাম্বার 54,500 টাকা কিনা, জি। 1500 টাকা লাভ জি, 1500 টাকা লাভ হলে দিয়ে দেবো। দিয়ে দিবেন। জি। এটাও সাইড করে দেন। 4 নাম্বারটা দেখি। এই যে এই পাশে 4 নাম্বারে একটা বকনা নিয়ে আসলেন, লাল বাচ্চা। এটা কোন জাতের? এটাও শাহিয়াল ভাই। আমার কাছে যেগুলো বাচ্চা আছে শাহিয়াল, হয়তো কোনটা একটু শাহিয়াল কমা আছে, কোনটা হাইপার মানে কোনটা একটু পার্সেন্টেজ কম, কোনটা বেশি, সবগুলোই শাহিওয়াল। সবগুলোই শাহিয়াল। এটার বয়স কেমন? এটার বয়স 7 মাস। 7 মাস। জি। 4 নাম্বার সিরিয়ালের বাচ্চা জি, এটা? জি, 4 নম্বর সিরিয়ালের বাচ্চা। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ জি, সবল? সুস্থ না হলে তো খাইতো না ভাই, দেখেন। হ্যাঁ। অবশ্যই সুস্থ আছে। এইগুলো নিয়ে গেলে লালন পালনের আর কোনো ঝামেলা আছে? না, এগুলো নিয়ে গেলে লালন পালনের কোনো ঝামেলা নেই। আপনার 2 মাস 3 মাসের বাচ্চাগুলো, 4 মাসের বাচ্চাগুলো ঝামেলা হয়। যেগুলো 7 মাস 6 মাস এগুলো তো ফুল দানাদার খাদ্য, মানে দুধই আর তো আর খায় না। আচ্ছা, তো এইটার সিরিয়াল নাম্বার 4। জি। এই বকন বাচ্চাটা কেমন দাম? এটা আমার 37,000 টাকা বাইদেশে পড়ছে। 37। আপনার কিনা দিয়ে খরচ দিয়ে 37 পরন আছে। জি। এই বাচ্চাটার কয় টাকা লাভ নেবেন? এই বাচ্চাটাও 1000 লাভ। 1000 টাকা লাভে জি, এই বাচ্চাটা আসলে আপনি দিয়ে দেখেন দিতে আপনার পারবেন। 37,000 দিয়ে বাচ্চা কিনছি, হয়তো 3টা বাচ্চা যদি 337 হয়, মোটামুটি 1,08,000 হয়। হ্যাঁ। 3টা বাচ্চায় লাভ হবে 3,000, আর 1,30,000 দিয়ে গরু কিনে লাভ দেয় 6,000। তাহলে আমার বাচ্চা আর গাভীর লাভ মোটামুটি সমান তাহলে আছে কি। এর মধ্যেও কোনো বাচ্চা আছে আমাকে 3,000 4,000 লাভ দিতে হবে। যেটা কিনায় আপনি একটু পর্তায় জি, করছেন? কিনায় পর্তায় বা করছি। ওটা- এসব বাচ্চাও পর্তায়, দেখেন 37,000 7 মাস বয়স, হ্যাঁ। এসব বাচ্চা মিলানো কঠিন। এসব বাচ্চা 40 42 50 দাম চাচ্ছে। আচ্ছা, তো এটা 37,000 4 নাম্বার বাচ্চাটা। দর্শক আপনাকে 1000 লাভ দিলে এই বাচ্চাটা দিয়ে দিবেন। জি, দিয়ে দেবো ভাই। তো 4 নাম্বারটা সাইড করে দেন। 5 নাম্বারটা দেখি। আর সে 5 নাম্বার যে বাচ্চাটা নিয়ে আসলেন, এটাও তো একটা বকনা বাচ্চা? জি, এটাও বকনা বাচ্চা, শাহিয়াল, কম্বল, তারপর আপনার লাভি, হ্যাঁ। মাথা টাথা গোড়টা ভালো। আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার 5। জি, এটার এটা- বয়স কেমন? এটার বয়স আপনার 6.5 7 6.5 মাস। 6.5 7 এরকম। কিনা বাচ্চা আপনার? জি, আমার কিনা বাচ্চা, মানে আনুমানিক একটা আইডিয়ার উপরে বলা হয়। এই বাচ্চার বয়সগুলো হয়তো 15 দিন আগে আর পিছে। আপনি তো বকনা বাচ্চার ব্যবসাও করেন? জি, জি, মানে আমি নতুন। যেটা মনে হচ্ছে আপনি জি ভাই। সেটা বলতেছেন। জি ভাই। দর্শকদের মতো এইটুকু বিবেচনা করে নিতে পারবে। জি ভাই। তো এটা সিরিয়াল নাম্বার 5। জি, 5। এই বাচ্চাটা কিনা কত আপনার? এটা আমার 34,000 খরচ এসে পড়ছে। কিনা দিয়ে খরচ দিয়ে 34,000 পরন আছে আপনার। জি। এই বাচ্চাটাও দেখে যদি কোনো দর্শকের পছন্দ হয় আপনার সঙ্গে যোগাযোগ করে কয় টাকা লাভ দিবে না দিবে এটা ফিক্সড করে নিতে পারবে। জি, নিতে পারবে। আচ্ছা, তো এটা 5 নাম্বার, এটাও সাইড করে দেন। 6 নাম্বারটা দেখি। তো আসলাম ভাই, যে এই পাশে 6 নাম্বার যে বাচ্চাটা নিয়ে আসলেন, লালচে আর একটা বকনা বাচ্চা মনে হচ্ছে। জি ভাই, বকনা। এই বাচ্চাটার বয়স? এই বাচ্চাটার বয়স 6.5 7। 6.5 7 মাসের মতো বয়স হবে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ জি সবল? ভাই, ইনশাআল্লাহ সুস্থ আছে। আর আসলাম ভাই, এই খাবার বাচ্চাগুলো দাবার ঠিক কত মাস আছে। বয়স হলে হিটে আসে? এগুলো আপনার 15 থেকে 18 মাসের মধ্যে হিটে আসে। 15 থেকে 18 মাসের মধ্যেই হিটে জি, আসে। জি। আর এই ফিজিয়ান, আপনার ফিজিয়ান জার্সি, এই গরুগুলো কিছু কিছু গরুগুলো গাব কনসেপ্টের সময় সমস্যা করে। হ্যাঁ। আর শাহিয়াল গরুগুলো কিন্তু কোনো সমস্যা হয় কনসেপ্টে কোনো না। সমস্যা করে না? কনসেপ্টে কোনো সমস্যা নেই, একবার দিলে ইনশাআল্লাহ রেখে দেয়। আচ্ছা,
তো এটা সিরিয়াল নাম্বার 6, এটা কিনা কত আপনার? এটা আমার 35,000 টাকা। 35,000 টাকা আপনার কিনা আছে। জি। কোনো দর্শকের যদি দেখে পছন্দ হয়, জি ভাই, এখানে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনি কয় টাকা লাভ দিবেন, সে কয় টাকা লাভ দিবে, এইটা দরদাম করে নিতে পারবে। জি ভাই, নিতে পারবে। আচ্ছা, 6 নাম্বারটাও সাইড করে দেন, 7 নাম্বারটা দেখি। যে 7 নাম্বার একটা সুন্দর করে বাচ্চা নিয়ে আসলেন, এটা কোন জাতের? এটাও ভাই আপনার শাহিয়াল। দেখেন গেটআপটা দেখেন, ও লাভি কম্বল দেখেন, এটাও হয়তো 2-4-5% বাহামা থাকতেও পারে, কিন্তু আমি বলবো না। তো এটা মূলত শাহিয়াল, আপনি বলতেছেন যে ব্রাহ্মার ক্রস থাকলেও থাকতে পারে, মানে কালারটা, তারপরে আপনার লাভি কম্বল চোট এই দেখে, কিন্তু শাহিয়ালই বলবেন আপনি? জি জি, শাহিয়ালই। এটাও তো একটা বকনা? জি, এটাও একটা বকনা। আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কত মাস? এই বাচ্চাটার 8 মাস বয়স। 8 মাসের মতো বয়স হয়েছে। জি। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ? জি, সম্পূর্ণ সুস্থ। সুস্থ নইলে ভাই খায় না, প্রত্যেকটা বাচ্চা। ওই জন্য আমি খ্যাট দিয়ে দেখা দিচ্ছি গো বাচ্চা খায় কি খায় না। পছন্দ করার মতোই একটা বাচ্চা। জি ভাই, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা বাচ্চা। জি ভাই। তো এটা সিরিয়াল নাম্বার 7? জি, সিরিয়াল নাম্বার 7। এই বাচ্চাটা কিনছেন কত দিয়ে? এটা 44,000 টাকা খরচ এসে পড়ছে। 44,000 টাকা আসে খরচ দিয়ে কিনা দিয়ে পড়ছে জি ভাই, আপনার? জি জি। তো এইখানে একটা বাচ্চা তো কিন্তু ভাই আপনার মনে করেন আপনার বরং 20-30-50 টাকা কম হচ্ছে। একটা বাচ্চা তো মানে বেশি বলতেছি না, হয়তো 1,000 টাকা বেশি বলবো আর 2,000 লাভ নিবো, তা না কিন্তু। আচ্ছা, তো আমরাও সেটা মানে মানুষ মার্কেটটা জানুক আসলে কি রকম গরু কি রকম দামে পাওয়া যায়। জি জি, ন্যায্য মূল্যটা জানুক। তো এটার সিরিয়াল নাম্বার 7, 44,000 টাকা আপনার কিনা। জি ভাই। কোনো দর্শকের যদি পছন্দ হয়, আপনাকে এইখানে লাভ দিয়ে নিতে পারবে। জি ভাই, নিতে পারবে। আচ্ছা, তো 7 নাম্বারটাও সাইড করে দেন, আরো কয়েকটা আছে সেগুলো দেখি। তো আসলাম ভাই, যে এই পাশে 8 নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটা নিয়ে আসছেন, খাবার নিয়ে মারামারি করতেছে আপনার জি ভাই, কাজের লোকের সঙ্গে। জি ভাই। এটা কোন জাতের বাচ্চা? এটা শাহিয়াল ভাই, দেখেন কম্বল টম্বলগুলো কত সুন্দর। জি। তো এটা সিরিয়াল নাম্বার 8, এটার বয়স? এটার বয়স 9 মাস চলতেছে। 9 মাস চলছে। জি ভাই। বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ সবল? সম্পূর্ণ সুস্থ সবল। খাবার দাবারেও ঠিকঠাক? জি, খাবার দাবার ঠিকঠাক। আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার 8। জি। তো এই বাচ্চাটা আপনার কিনা কেমন আছে? এই বাচ্চাটা আমার 40,000 ভাই। 40,000 আপনার কিনা আছে? জি, আলোচনা সাপেক্ষে লাভ। আর আলোচনা সাপেক্ষে লাভ? জি। আচ্ছা, এটা আলোচনা না করে আপনি বলে দেন তো কত লাভ হলে আপনি এটা দিতে পারবেন? এটা আপনার 2,000 না, আচ্ছা 1,000 টাকা লাভ, যেহেতু আপনি বলে ফেললেন, আপনি মানে বলার কথা বললেন, 1,000 লাভ। আমার জন্য 1,000 টাকা লাভ জি এটা দিয়ে জি দিবেন? জি, 41 হলে দিয়ে দেবো। 41 হলে দিয়ে দিবেন 8 জি। নাম্বার বাচ্চাটা? জি, 41 হলে দিয়ে দেবো। আচ্ছা, তো এই 8 নাম্বার বাচ্চাটাও সাইড করে দেন, 9 নাম্বারটা দেখি। এই পাশে যে আবার একবারে দুইটা ছেড়ে দিলেন? জি ভাই, দুইটা ছেড়ে দিলাম বলতে কি, এই দুইটা আমি একজনের থেকেই কিনা। উনি বলছে ভাই আমার মানে একটা মুরব্বী, বললো দাদা আমার হচ্ছে এই দুটো বাচ্চা। আমি বললাম দাদা এই বাচ্চা কার? বললো আমার। বললাম এই বাচ্চা দুইটা আপনার হলো নিজের নাকি? করছে হ্যাঁ আমার বাড়ির গরু, আমার দুইটা গাভীর পেটের বাচ্চা। আচ্ছা, তার মানে এই দুইটা বাচ্চা আপনি একজনের থেকেই জি, নিয়েছেন? একজনের থেকে কিনছি। জি জি, এটা কোনো ব্যাপারীর বাচ্চা না, একবারে খাস গারস্থর বাচ্চা ছিল। এই জন্য আপনি একসঙ্গে একবারেতেই দিতে চাচ্ছেন? জি জি, একবারেতেই যদি কেউ নেয় নিল, না হলে কাটি কাটি নেয় তাও ভালো। একসাথে নিলে ভালো, আপনার দানাদার খাদ্যটা মানে এদের দুজনের মিল আছে আর কি। তো আপনি একসঙ্গেই কিনছেন? জি, একসাথেই কিনছি। আচ্ছা, এগুলোর বয়স কেমন হতে পারে? এগুলো আপনার 7 মাস 6.5 মাস এরকম হবে। 6.5 মাস 7 মাসের মতো জি, বয়স কিন্তু হবে। বাচ্চা দুটোর গ্রোথটা ভালো ভাই। আচ্ছা, তো বাচ্চা দুটোই সম্পূর্ণ সুস্থ সবল? জি, সম্পূর্ণ সুস্থ সবল ভাই। তো এই জোড়া বাচ্চা আপনার কিনা দিয়ে খরচ দিয়ে কেমন আছে? আপনার 78,000 টাকা এসে পড়ছে। 78,000 টাকা আপনার পরন আছে? জি জি জি। কোনো দর্শকের যদি আপনার পছন্দ হয়, কয় টাকা লাভ নেবেন দুইটা বাচ্চার থেকে? দুটো বাচ্চা থেকে 5,000 টাকা লাভ চাচ্ছি ভাই। 5,000 লাভ চাচ্ছেন? জি। কোনো দর্শকের যদি এই দুটা বাচ্চা দেখে পছন্দ হয়, এই দুটা বাচ্চা আপনার থেকে 5,000 টাকা লাভ দিয়ে নিতে পারবে? জি, নিতে পারবে। বাচ্চা দুটো দেখেন আপনার গ্রোথটা কত সুন্দর বাচ্চা দুটো। অবশ্যই। আর একসাথে দেখেন সেম বাচ্চা, হয়তো 19-20 আছে, আপনার 18-20 নাই। দুটো বাচ্চা যদি বাসায় নিয়ে কেউ ছেড়ে দেবে পালতে পারে? জি জি, ছেড়ে দিয়ে পালো কিংবা জি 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 জি, এসব বাচ্চা দেখার শোভা। তো আর কি কোনো বাচ্চা অবশিষ্ট আছে না, আপনার? আর কোনো বাচ্চা অবশিষ্ট নাই ভাই। কিন্তু আপনার আমার কাছে কিছু গাভী গরু আছে, এই সব গরু আছে। বাচ্চার সাথে গাভী গরু দেখানো ঠিক না, আসলে ওই যে গোয়ালি গাভী আছে। এই যে এই পাশে আপনি বেশ কিছু গাভী গরু জি জি, রাখছেন? গাভী আছে। আর একটা গরু দেখাবো আপনি, শাহিয়াল বাচ্চা সহ কয়েকদিন গাব আছে, মানে বড় বাচ্চা কিন্তু গাব আছে কয়েকদিন, আর হচ্ছে বাচ্চা এখনো দুধ খায়। নিয়ে আসেন সেটা দেখি। জি। আসলাম ভাই, এই পাশে অবিশ্বাস্য প্রায় গাভীর সমানই একটা বাচ্চাও আপনি রাখছেন। জি ভাই, জি। দুধও খাচ্ছে? জি ভাই। এই গাভীর কি এই বাচ্চা? জি ভাই, এই বাচ্চা না হলে কি দুধ খেতে দেয়? শাহিয়াল গরু আপনার অন্য বাচ্চা গেলে মাথার উপর দিয়ে লাভ দিবে। আচ্ছা, তো এই গাভীটার কথাই বলতেছিলেন যে গাভীর সঙ্গে একটা বাচ্চা আপনি রাখছেন? গাভী আর বাচ্চা সমান। আচ্ছা, এইটা কিনা আপনার কয়দিন? এটা আমার কিনা আপনার আসছে হলো শুক্রবার। জি, শুক্র শনি রবি সোম, 4 দিন আসছে। আচ্ছা, তো সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। জি ভাই, এই দেখেন বাচ্চাটার তোলা করতেছি বাচ্চাটা।
অবশ্যই দেখান। যে আর লাভিটা দেখেন, কম্বলটা দেখেন, এর গ্রোথটা দেখেন। গাভী এবং বাচ্চাটা জি, সম্পূর্ণ এই গোটা সুস্থ। কিন্তু আপনার সকালবেলা 3 কেজি মতো দুধও হয়, 2.5 কেজি 3 কেজির মতো দুধ হয়। সকালবেলা 2.5 কেজি 3 কেজি জি। দুধও পান জি, আর জি। বাচ্চাকে খাওয়ান। যে বাচ্চাকে খাওয়াই, বিকেলবেলা দহন করি না। আসলে এই দুধটা, এই সামান্য দুধটা হচ্ছে বাসায় খাওয়ার জন্য। হ্যাঁ। যারা বাসায় খাবে হয়তো বাচ্চা আর গাভী পুষবে। শাহিয়াল দুধের জি। দুধটা অনেক মিষ্টি। জি ভাই, সুস্বাদু মিষ্টি। হয়। জি ভাই। আর এই গোটার থেকে কিন্তু আর একটা কথা আছে, মানে গাব আছে কয়েকদিন বলতে কয়েকদিন বলতে আপনার 1 মাসের উপরে বলছে। আসলে তো 3 মাস 4 মাস না হলে চেক দেওয়া চেক যায় না। দেওয়া যায় না। আমি গাব ছাড়াই কিনে আনছি। যদি এই অবস্থায় যদি কেউ নেয় নিল, আর না হলে হয়তো 4 মাস পর চেক দিয়ে বিক্রি করবো। আচ্ছা, তো এই অবস্থায় এটা কেমন দাম চাইছেন আপনি? এটা আমার 1,14,500 টাকা কিনা। 1,14,500 টাকা আপনার কিনা। জি। তো আপনি বলতেছিলেন এখন না নিলে 4.5 মাস পরে চেক জি, দিয়ে 1 দিবেন। মাসের উপরে আপনার গাব হয়েছে, আর মোটামুটি আর 3 মাস 2.5 মাস পুষলে চেক আপটা ধরা পড়বে। চেক আপ ধরা পড়লে বিক্রি করবো। এখন এই পর্যায়ে গেলে তো তখন আর বাচ্চা দিতে হবে না সঙ্গে। জি, চেক পর্যায়ে গেলে এখন বাচ্চা আলাদা কেটেও বিক্রি করতে পারবেন। জি, জি, আর জি। গাভীকে পেটের বাচ্চা সহ বিক্রি করতে জি পারবেন। জি পারবো। তাহলে তো এখানে 2-3 মাসে একটা প্রফিট এখানে হওয়ার জি, সম্ভাবনা এইখানে বেশি। আল্লাহ যদি দেয়, যদি গাবটা থাকে, আর অবশ্যই শাহিয়াল গরুর গাব ভেঙে ভরে না। হ্যাঁ। ভেঙে ভরে না, এই দেখা যায় কি হয়, আমার কপালে কি হয়। এটা কিনা 1,14,500। 500। জি। তো এই ছিল আপনার গরু, আরো গরু আছে সেগুলো জি, জি। দেখালেন না। জি ভাই। তো এবার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলে শেষ করতে চান। দর্শক ভাইদেরকে বলবো, যদি আপনার বাসায় কোনো কাজের, মানে আপনি যদি কাজ করতে পারেন, তাহলে গাভী গরু কিনেন। গাভী গরু কিন্তু আমিও বেশি। আমি আসলাম কিন্তু গাভী গরুর জন্যই, মনে করেন যে এত দূর আইছি। মনে করেন গাভী গরু যদি বাসায় যদি আপনার নিজের লোক না থাকে, যদি রাখাল দিয়ে কাজ করেন, শুধু রাখালের উপর ছেড়ে দেন, তাহলে কিন্তু হবে না। সেটাই। আর বাচ্চা গরুগুলি আপনার রাখালে কি, আর আপনার বউ কিংবা মা কিংবা ভাই যে সেই বাচ্চা গরুগুলো লালন পালন করতে পারবে। আর গাভী গরুগুলো দোয়াতে একটু 19-20 হলে বুক আসবে। জি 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 জি, অনেক সমস্যা হয়। আর গাভী গরুগুলা, দুধের গরুগুলো আপনারা যেখান থেকে কেনেন না কেন, 4টে ধার বান দেখে কিনবেন, তারপরে আপনি দুধটা নিজে দহন করে কিনবেন। সেটাই, আপনি অন্য পর্বগুলোতে যে পরামর্শ জি ভাই, দেন। জি। আর আপনি খামারে মিটার রাখছেন, জি, জি, আপনি বলছেন যে আমার মিটারে খামারে দুধ মিটার মাপে আছে। দেখে জি, কিনবেন। দুধের গরুগুলো মিটারে মেপে দেখে কিনতে পারবে আমার খামারে। তো ঠিক আছে আসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমার গরুগুলো আর একটু দাম বেশি। বেশি বলতে কি, আমি মিটারে 10 কেজি মাপিয়ে দিই। হ্যাঁ। মাপিয়ে দিয়ে হলো আমি টাকা নেই, মনে করেন 1,20,000। আর কিছু কিছু ভাই আছে মিটারে মাপিয়ে দেয় না, ওলানটা ওই রকম একটু বড়, মুখ দিয়ে বলে 13, ওনারা হলো 1,20,000। তাহলে ওই ফারাতে আমার গরুর দামটা বেশি, কিন্তু সরজমিনে দোয়া দেখেন আসলে কাঠটার দাম বেশি আর কাঠটার কম। সেটাই। তো ঠিক আছে আসলাম ভাই, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।